যেহেতু আমি মানুষের ট্রিটমেন্ট করি, আমি একজন মানুষের চিকিৎসক, তো আমি মানুষের ওষুধ দিয়ে আমি ছাগল পালন করি। দেখুন, অ্যাকচুয়ালি বেকারদের জন্য না এই ছাগল পালনটা, কারণ বেকার মানে কি, তার কোনো আয় ইনকাম কিছুই নেই। যদি কিনা আয় ইনকাম না থাকে তাহলে ছাগল পালন করতে পারবে না। কারণ একটা ছাগল পালন করতে গেলে, একটা ফার্ম করতে গেলে তার পিছনে খরচা আছে। খরচা বলতে কি, মানে 2 বছরের নিচে সে মানে তার থেকে কোনো আয় ইনকাম বার করতে পারবে। একদম একদম একদম। এইবারকে যদি কোনো সে বেকার হয়, তার তা কোনো অন্য কোনো ইনকাম নেই। এবার অন্য কোনো ইনকাম না থাকলে সে ফার্মটা করবে কিভাবে? করতে অনেকেই চায়, কিন্তু শুরু করতে গেলে এর পিছনে আগে সময় দিতে পারবে কিনা সেটা ভাবতে হবে। তাকে কোন কোন দিকটা লক্ষ্য রাখতে হবে দাদা? লক্ষ্য বলতে মানে কোন দিক, সব দিকটাই লক্ষ্য রাখতে হবে। আচ্ছা, আমি ফার্ম করলাম, ফার্মে লোক রেখে দিলাম, আমি থাকতে পারলাম না, আমি সময় দিতে পারলাম না, সে ফার্ম কোনো দিনে মানে করতে পারবে না, চলবে না। না, ও মোটামুটি কথা হয়তো 5টা কি 10টা কিনলো, কেনার পরে 2 মাস পরে বিক্রি করে দিতে হবে। না, আমি ট্রেনিং নেই, পরে আমার অতটা অভিজ্ঞতা ছিল না যে প্রেগনেন্টের ট্রিটমেন্ট কীভাবে করব। তো মোটামুটি অন্যের পরামর্শ মতো আমি ট্রিটমেন্ট করেছিলাম, করে তার ভিতরে 2টো মারা গেছিলো। নমস্কার দর্শক বন্ধুরা, আমি চলে এসেছি আজকের বরগেচিয়া। এইখানে এক ব্যক্তি ট্রেনিং ছাড়াই কিছু ছাগল পালন করছে, এবং কোনো ইউটিউবে কিন্তু এরকম ধরনের কোনো ভিডিও নেই যে মানুষের ওষুধ খাইয়ে ছাগল পালন করছে। এটা সত্যি ভাবা একটা আশ্চর্য ব্যাপার আর কি। দাদা নমস্কার। হ্যাঁ নমস্কার দাদা, একটু আপনার নামটা ঠিকানা যদি বলতেন। আমার নাম হচ্ছে গিয়ে লিটন বিশ্বাস, আর আমার গ্রামের নাম হচ্ছে বড়গাছিয়া, আর থানা হচ্ছে দেওঙ্গা, আর জেলা উত্তর 24 পরগনা, আর আমার পোস্ট অফিস হচ্ছে চাঁদপুর। আচ্ছা আচ্ছা, আপনি মানে কতদিন ছাগল পালন করছে? কতদিন? আমার ছাগল পালন হচ্ছে আজকে 14 মাস। 14 মাস? 14 মাস। মানে কটা দিয়ে শুরু করেছিলেন? আমি শুরু করেছিলাম 5টা দিয়ে। 5টা? তো 5টা থেকে অনেকগুলো, অনেক ছাগল দেখছি, যে মানে এটা কিভাবে সম্ভব? মানে অনেক তো ছাগল। অনেক ছাগল বলতে আমি 5টা প্রথমেই কিনি, তারপরে গিয়ে কিনতে কিনতে এখন মোটামুটি আমার এখানেই বাচ্চা হয়েছে, আর মানে গড়ে 30টা মতো হয়ে যায় যা বাচ্চা হয়েছে, আর আমি যা কিনেছি তাতে এখন টোটালে 30টা মতো আমার ছাগল হয়েছে এখন। আচ্ছা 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 আচ্ছা, ছাগল হয়েছে বলতে 5টার পরে কি আর কেনা হয়েছিল নাকি? না, হ্যাঁ হ্যাঁ, 5টার পরে আরও কিছু কেনা হয়েছে, মানে দুই একটা করে পছন্দ হয়েছে, কেনা হয়েছে। হ্যাঁ হ্যাঁ। এখন তাহলে আপনার কাছে মানে কি মানে ছাগল রয়েছে আপনার এখানে? আমার কাছে এখন আছে অরিজিনাল বিটেল আছে, বিডার, আর তোতাপুরি আছে একটা বিডার, আর 2টো ফিমেল আছে তোতাপুরি, আর যা বাকিগুলো ক্রস। আচ্ছা, মানে ক্রস বিট। আচ্ছা, ছাগলগুলো একটু মানে দেখছিলাম যে ভালো কোয়ালিটি রয়েছে ছাগল। আচ্ছা, আপনার এই পর্যন্ত এসে কোনো কি বিপদের সম্মুখীন হয়েছেন দাদা? এই পর্যন্ত বিপদের সম্মুখীন সেরকম বড় সড়ো বলতে আমার মানে হয়েছিল গোট পক্স হয়েছিল। গোট পক্স হয়েছিল? আচ্ছা, আপনি কি কোনো ট্রেনিং নিয়েছেন? না, আমি ট্রেনিং নেইনি। তো গোট পক্স হয়েছিল, সেটা কীভাবে মানে ঠিক করলেন? গোট পক্স হয়েছিল প্রথমে একটা হয়েছিল, সেটারে আমি নিজে ট্রিটমেন্ট করে সেটাই সুস্থ করি। তারপরে গিয়ে একসঙ্গে 4টে হয়। আচ্ছা, 4টে হলে সেটারে 4টের ভিতরে 3টে প্রেগনেন্ট ছিল, আর একটা খালি ছিল। তো প্রেগনেন্ট যেহেতু, তাতে করে আমার অতটা অভিজ্ঞতা ছিল না যে প্রেগনেন্টের ট্রিটমেন্ট কীভাবে করব। তো মোটামুটি অন্যের পরামর্শ মতো আমি ট্রিটমেন্ট করেছিলাম, করে তার ভিতরে 2টো মারা গেছিলো, 2টো বাঁচাতে পারিনি, আর 2টো বেঁচে গেছিলো। আর প্রথমে যে মানে যারা প্রথমে হয়েছিল তারে আমি নিজে ট্রিটমেন্ট করেছিলাম। যেহেতু আমি মানুষের ট্রিটমেন্ট করি, আমি একজন মানুষের চিকিৎসক, তো আমি মানুষের ওষুধ দিয়ে আমি ছাগল পালন করি। আমি আদার্স মানে ছাগলের কোনো আলাদা ওষুধ আমি কিনি না, সব মানুষের ওষুধ দিয়ে আমি ট্রিটমেন্ট করি। টোটালটাই মানে মানুষের ওষুধ দিয়ে আপনি ট্রিটমেন্ট করছেন? মানুষের ওষুধ দিয়ে আমি ট্রিটমেন্ট করি। এটা তো একটা আশ্চর্য ব্যাপার যে এতে কোনো ছাগলের কোনো প্রবলেম হয় না? সব ক্লিয়ার? সব ক্লিয়ার। যে কোনো এমনি আমার সেরকম বড় সড়ো আজ পর্যন্ত সমস্যা হয়নি। সমস্যা আমার এই গোট পক্সটাই হয়েছিল বড় সমস্যা বলতে, আর অন্য আদার্স কোনো বড় সমস্যার সম্মুখীন আমার হতে হয়নি। যা এটা জ্বর বা পায়খানা তাও কম, হয়তো একটু নরম পায়খানা করলো, তো এমনিতে হয়তো ঠিক হয়ে যায়। যদি কিনা টাইম বেশি নেয় তখন আমি ওষুধ খাইয়ে দিই, মানুষের ওষুধই খাইয়ে দিই, ওতেই ঠিক হয়ে যায়। তাই? বাহ, আপনি কি মানে টোটালটাকে এই যে মানুষের ওষুধ বলছেন, এরকম তো সাধারণ দেখাই যায় না, তো এটা কি মানে টোটালটাই আপনি প্রয়োগ করলেন? হ্যাঁ, নিজে প্রয়োগ করলেন, নিজেই প্রয়োগ করলেন। আচ্ছা, আপনি বলছিলেন যে আপনার 2টো ছাগল মারা গেছিল, তো আপনি বিভিন্ন জায়গায় ফোন করেছিলেন, তারা কি পরামর্শ দিয়েছিল? তারা মানে আমার 4-5 জনের কাছে ফোন করেছি,
4-5 জন 4-5 রকম মেডিসিনের কথা বলেছে। এবার আমি কোন মেডিসিন ইউজ করব, আমি তখন আমার নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি যে কোনটা আমি ইউজ করব। মানে 5 জনের কাজ করলাম, 5 রকম মেডিসিন বললো। তখন আমি কি করলাম, বিডিও অফিসে গিয়েছি। বিডিও অফিসে গিয়ে যে আমি ছাগল একটা নিয়ে গিয়েছি, আমি বললাম ওখানে গিয়ে যে ডাক্তারবাবুকে যে আমার এখন বক্স হয়েছে, তো আমি কী করবো। ওরা ওখান থেকে একটা ইঞ্জেকশন দিয়ে দিল। ইঞ্জেকশন দেওয়ার পরে আর 2টো ইঞ্জেকশন লিখে দিয়েছে এবং একটা ওষুধ মানে লিখে দিয়েছে। সেগুলো আমি কিনে এনে খাওয়ালাম। খাওয়ানোর পরে 5 দিন খাইয়েছি, 4 দিন খাওয়াতে বললো, ইঞ্জেকশন দিতে বললো, ওষুধটাও খাওয়াতে বললো। 4 দিন, দিনে 2বার ইঞ্জেকশন দিতে বললো। আমি নিজে ইঞ্জেকশন দিই, তো আমি মানে দিলাম। দেওয়ার পরে 4 দিন পরে ওই একটা বড় ছাগল ছিল, ওর 2.5-3 মাসের মতো পেটে বাচ্চা ছিল। তো ওই ছাগলটা পেটটা হঠাৎ ফুলে যায়। ফুলে যাওয়ার পরে মানে 1 দিন পরে গিয়ে আমি তার হজমের ঔষধ বা ট্যাবলেট পেট ফাপ দিয়ে বলে আমি খাইয়েছিলাম, কিন্তু খাওয়ানোর পরে কোনো পরিবর্তন হয়নি এবং 1 দিন পরে গিয়ে দেখি মানে একাই শুয়ে পড়েছে। তারপরে হাত পা সব শীতটান হয়ে গেছে। শীতটান হয়ে যাওয়ার পরে 1 দিন পরেই মারা গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই মারাটা গেছে আর কি। হ্যাঁ হ্যাঁ। তো তারপর থেকে আর কোনো অসুবিধা হয়নি? না না। আচ্ছা, আপনি যে ছাগল খামারে এসছেন, তো এর আগে কি করতেন দাদা? এর আগে করতাম বলতে আমি আমার মেডিসিনের দোকান আছে, আমি আমার ট্রিটমেন্ট করি মানুষের। আচ্ছা। আর আদার্স মানে তার আগে অন্যান্য বিজনেসের সঙ্গে মানে ছিলাম। তো এইটা হঠাৎ কিভাবে আসে? এটা হঠাৎ আসার হচ্ছে মানে শখের বশে। আচ্ছা, শখেই আমি মানে এটা করেছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে শখে 2-4টে করতে করতে এরকম চারটে করতে করতে এখন এতগুলো হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দেখছিলাম যে ছাগলগুলো যে মানে বাচ্চা হয়েছে নাকি? এগুলো রিসেন্ট বাচ্চা? এই বাচ্চা হয়েছে। এটা বাচ্চাটা এই বাচ্চাটা হয়েছে 31 তারিখে। 31 নয়, এই বাচ্চাটা না? এই বাচ্চাটা। এটা কি মানে বিটেলের সঙ্গে ক্রস করা? বিটেলের সঙ্গে ক্রস করানো। এই যে চোখটা খুলে দেখুন, বিটেলের। আচ্ছা আচ্ছা। এটা 22 তারিখ বললেন? না, এটা 31 তারিখে। 31 তারিখ, আচ্ছা আচ্ছা। তো মোটামুটি আপনার এখন মানে বিটেল দিয়ে সবকিছু ক্রস করাচ্ছেন আর কি? হ্যাঁ, বিটেল দিয়ে ক্রস করাচ্ছি। বাচ্চাগুলোর মোটামুটি কোয়ালিটি আপনার 31-8-এ, আর এটা আপনার 6-9-এ। 6-9-এ? আচ্ছা আচ্ছা। 6-9 বলতে মানে বেশি দিন তো হয়নি? না না। আচ্ছা আচ্ছা, আমরা একটু ফার্মে ঢুকি, একটু দেখি আপনার কোয়ালিটিগুলো কি কি রয়েছে আর কি কি ক্রস হয়েছে। আচ্ছা, প্রথমে একটু আমরা দেখি দাদা, একটু বিটেরটা আগে দেখে নিই। বিটেরটা কোন সাইডে আছে বলুন? এই আমার এই আছে বিটেলের বিটার। আচ্ছা আচ্ছা, এইটা তাই তো? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা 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 মানে ছোট, মানে বেশি ইয়ে হয়নি নাকি? এটা কত দাঁত? এটা এখনো দাঁত হয়নি। এই মোটামুটি 1 বছর পূর্ণ, এখনো পুরোপুরি পূর্ণ হয়নি, এখনো দাঁত হয়নি। বাহ, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, এটা তো কেমন ওয়েট আছে দাদা? 50-এর কাছাকাছি ওয়েট দেবে। 50? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন মানে আদাত এখনো কোনো দাঁত হয়নি। আর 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 এই যে তোতাপুরি বিটাল, এটা এও আদাত, এও এখনো দাঁত হয়নি। এও ওই মানে 10-11 মাস মতো বয়স। আচ্ছা আচ্ছা, এটা মানে এখন এটা দিয়ে বিট করাচ্ছেন না? না না, এর বিট করায় না এটা দিয়ে। আচ্ছা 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 আচ্ছা, বাহ, ছাগলগুলো বেশ কোয়ালিটি আছে, বেশ ভালো। আচ্ছা, এটা কি আছে? ওটা কোরাস। এটা ক্রস? ওটা কোরাস। মানে আমি দর্শকদের একটা কথা শুধু বলবো যে ক্রস হোক, একটা ছাগলটা ধরুন দেখি, ধরা যাবে তাই? বাবা, চলে গেল। মানে দর্শকদের আমি একটা কথা বলবো যে ক্রস বিটের ছাগল কিন্তু খুব সুন্দর কোয়ালিটি, দাদা এইটা কি আছে দাদা? তোতাপুরি আছে না? এটা কি প্রেগনেন্ট আছে নাকি? প্রেগনেন্ট আছে, এই মোটামুটি বাচ্চা দেবে 2-1 দিনের ভিতরেই বাচ্চা দেবে এটা। আচ্ছা আচ্ছা, বাহ, এটা মানে পিওর ব্লাড লাইন না? পিওর ব্লাড লাইন। বাহ, খুব সুন্দর কোয়ালিটি। আচ্ছা, এখানে আপনি মোটামুটি বললেন যে আপনি 5টা নিয়ে মানে শুরু করলেন, তো তারপর থেকে মোটামুটি যা এই দিকে কি সব বাচ্চাগুলো রয়েছে? হ্যাঁ, সব যে বাচ্চাগুলো এখানে আছে সব আমার এখানেই হয়েছে। এখানে হয়েছে, বাচ্চাগুলো একটু দেখি। আচ্ছা, বাহ, খুব সুন্দর বাচ্চা।
সকালে 9টা-10টার দিকে বার করি। বার করার পরে মানে ওদেরকে ভুসি এবং বিচুলি কোচানো আর আটা, যে আটাটা মানে রেশনের দোকান থেকে দেয় ওই আটা আমি কিনি, ওটাকে মানে করে সিদ্ধ করে আর কি, মানে ক্ষীর টাইপের করে কাঁচা দিই না, সিদ্ধ করি। সিদ্ধ করে কাঁচা দিলে কি প্রবলেম হবে? কাঁচা দিলে অনেক সময় দেখা যাচ্ছে হজম করতে পারে না, হ্যাঁ পায়খানা হয়, পেট ফাঁপ দেয়, যার কারণে ওটাকে আমি মোটামুটি সিদ্ধ করি। সিদ্ধ করে যখন ওই ক্ষীর মতো হয় ওইটা দিয়ে মাখিয়ে একসঙ্গে সকালে খাওয়াই। তারপর ওটা খাওয়ানো হয়ে গেলে তারপরে দিই পাতা, হয় কাঁঠালের পাতা বা লম্বুর পাতা, যে কোনো পাতা আর কি দিই। এই যে মানে যে পাতাগুলো খাচ্ছে এখন যে পাতাগুলো খাচ্ছে, আচ্ছা, এই পাতা খাওয়ানোর পরে মানে এই খেতেই থাকবে। আবার আমি আমার ঘাস আছে চাষ করা, নেপিয়ার ঘাস আছে, CO-4, ওই ঘাস আবার মোটামুটি এই পাতা খেতে খেতে ওই ঘাস দেওয়া হয়। এবার গিয়ে ওই ঘাস মোটামুটি এখন 3টে 3:30 পর্যন্ত খাবে। তারপরে গিয়ে আবার ওদেরকে দেওয়া হবে গম, হ্যাঁ গমের সঙ্গে চাল আর ভুট্টা রান্না। ওটাও সিদ্ধ করা হয়? হ্যাঁ ওটাও সিদ্ধ করে ওতে কিছু মোটামুটি ওই আপনার গমের ভুসি দিয়ে একসঙ্গে জল দিয়ে মোটামুটি সবাইকে দেওয়া হবে। ওইটা খাবে, খাওয়ার পরে ওই 3:30-4টে আবার সব ঘরে তুলে দেওয়া হবে। আচ্ছা আচ্ছা, এইভাবে আপনি ট্রিটমেন্টটা করছেন। আচ্ছা, এই যে খাবার দাবার, এই যে মানে এই সবগুলো, এগুলো কি সবই নিজেই মানে টুকিটাকে দেখে? আচ্ছা, তো আপনি যে খামারটা শুরু করলেন, তো এটা তো একটা পরিকল্পনা থাকে যে আমি মালটা বিক্রি করব কোথায় বা কিভাবে মালটা বিক্রি হবে, সেইটা নিয়ে আপনি কি ভেবে রেখেছেন বা কি তৈরি করেছেন? এখনো আমার এই 14 মাসে এখনো তো আমি বিক্রি করিনি। তো বিক্রি করব এরকম এখনো মানে ভাবিনি কো। তো কিছু মাল এখন মনে করছি যে বিক্রি করে দেবো। আচ্ছা, তো আমাদের যেহেতু মোবাইলে গ্রুপ আছে, 3-4টে গ্রুপ আছে, যদি মনে করি যে আমি গ্রুপের মাধ্যমে বিক্রি করব তাও করতে পারবো। কিংবা গ্রামে অনেকেই নিতে চায়, তাদের যেও দিতে চায় তাও দিতে পারবো। অনেকে ব্যাপারী আসে, ব্যাপারীকেও দিতে পারবো। আমার পাশে হাট আছে, ছাগলের হাট, সেখানে নিয়ে গিয়েও আমি বিক্রি করতে পারবো। বিক্রির কোনো সমস্যা নেই। আমি যদি বিক্রি আজকে মনে করি 2-3 দিনের ভিতরে আমি ছাগল বিক্রি করে দিতে পারবো। আচ্ছা, এখন বর্তমানে দেখতে পাচ্ছি যে ছাগল খামারটা প্রচুরভাবে মানে আগের থেকে অনেক বেড়ে গেছে। প্রত্যেকেই শখের বয়সে 2-5টা করে নিতে কেউ একটা ফার্ম তৈরি করে ফেলছে। তো মোটামুটি আপনি কি বলছেন যে এই যে ক্রসবিটের দিকটা ভালো না ব্ল্যাক বেঙ্গলের দিকটা ভালো? আমার হিসেব অনুযায়ী তো ক্রসবিটটাই ভালো। ক্রসবিটটা ভালো, যে কোনো ক্রসবিট করে একটা পিওর ব্লাড লাইন দিয়ে কাজ করুন। হ্যাঁ। তো আপনি হঠাৎ এরকম নির্বাচন করলেন কেন যে বিটেল দিয়ে ক্রস করাবো? বিটেল দিয়ে ক্রস করালে কি বাচ্চার কোয়ালিটিটা ভালো হয়। যদিও কিনা বিটেলের দিয়ে ক্রস করানোর ফলে বিটেল বাচ্চা না হতে পারে, কিন্তু না হলে কি হয়, বাচ্চার কোয়ালিটি এত মানে বড় হবে যে চেনাই যাবে না যে বিটেল নাকি মানে ক্রস। আচ্ছা, অরিজিনালের মতো। আপনার এই ক্রস ছাগলগুলো মানে বছরে মানে হিটে কতবার আসছে? হিটে এই যে ছাগলটা, হ্যাঁ, এটার আপনার বাচ্চা হয়েছে 6-8 বাচ্চা হয়েছে। আজকে আবার হিটে এসছে, মানে আজকে কত তারিখ? আজকে 29 তারিখ। আজকে 29 তারিখ, আজকে হিটে এসছে। কদিন হচ্ছে আপনার? 6-8 বললেন? 6-8 প্রায়। এটা তো মনে হয় 9 না 6-8 না 9-8। ভুল আছে, 9-8 23 দিন মতো, 23 দিন হবে এরকম। হ্যাঁ, এরকম কিছু হচ্ছে। 22-23 দিনে হিটে এসছে। তো এই সময় কি এই সময় হিট করলে কোনো অসুবিধা হবে না? অসুবিধা তো আমার হিসেব অনুযায়ী হয় না। এটা আপনার 142-43 দিনে বাচ্চা হবে। আচ্ছা। আচ্ছা, কেউ যদি দাদা নতুন করে শুরু করে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনি কি বলছেন যে কিভাবে তারা শুরু করতে পারে এবং কটা দিয়ে শুরু করলে ভালো হবে? এরকম কিছু শুরু মানে করতে অনেকেই চায়, কিন্তু শুরু করতে গেলে এর পিছনে আগে সময় দিতে পারবে কিনা সেটা ভাবতে হবে। তাকে কোন দিকটা লক্ষ্য রাখতে হবে দাদা? লক্ষ্য বলতে মানে কোন দিক? সব দিকটাই লক্ষ্য রাখতে হবে। আচ্ছা, আমি ফার্ম করলাম, ফার্মে লোক রেখে দিলাম, আমি থাকতে পারলাম না, আমি সময় দিতে পারলাম না, সে ফার্ম কোনো দিনে মানে করতে পারবে না, চলবে না। ও মোটামুটি কথা হয়তো 5টা কি 10টা কিনলো, কেনার পরে 2-6 মাস পরে বিক্রি করে দিতে হবে। আচ্ছা, আমি দেখছিলাম আপনার ঘরটা খুবই একদম নর্মাল ভাবে করেছেন।
তো ঘরের পিছনে আর এই পিছনে মানে যে কোনো নতুন খামারি শুরু করতে যাবে সে কি ঘরটা কি খুব ভালোভাবে করবে নাকি নর্মাল কোনো রকমে করবে? নর্মাল বলতে ঘর একটা করতে গেলে এখন সব কিছুরই তো দাম বেশি। এই যে আমার যে ঘরটা আছে 20x15। 20x15, আচ্ছা। এই এটার মধ্যে কতগুলো থাকবে ছাগল? এখন আমাদের ভিতরে যদি কিনা 24 ঘন্টা রাখা হয় 20 পিস থাকতে পারবে। 24 ঘন্টায় 20 পিস থাকবে? 20 থেকে 25 পিস তো থাকতে পারবে 24 ঘন্টা। আচ্ছা। এবার যদি আমি রাতটুখানি রাখি ওর ভিতরে 50 পিস আমি রাখতে পারবো। আচ্ছা, শুধু রাতটুকুনি থাকবে? হ্যাঁ, রাতটুখানি থাকবে, সকালে আবার ওদের মানে বাইরে বার করে দেওয়া হবে। আচ্ছা, আমরা একটু ঘরটা একটু দেখি তো। আসুন। আচ্ছা আচ্ছা, মানে কাঠের মাচা টাচা দিয়ে করেছেন তাই তো? কাঠের মাচা দিয়ে। আচ্ছা, মানে এই ঘরটা করতে দাদা কত টাকা খরচ হয়েছে আপনার? এই ঘরটা মানে আমার যেহেতু কাঠ সব ছিল। আচ্ছা। আমার নিজের মানে গাছের কাঠ ফেলে আমি করেছিলাম। কাঠ খরচাটা কম ছিল। আচ্ছা। তারপরে কি পিলার ছিল আমার কিছু, এইসবগুলো আমার ছিল বলে এর খরচাটা কম হয়েছে আমার। তাও এটাতে 30,000 টাকা খরচা হয়ে গেছে। তাতেও 30,000 টাকা? 30,000 টাকা খরচা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি সত্যি তো আমি খুবই আশ্চর্য হয়ে যাচ্ছি যে আপনি বলছেন টোটালটা কোনো ট্রেনিং নেননি বা কোনো কিছু হয়নি, বড় বড় মানে বড় বড় বিড়াল লাইন নিয়ে কাজ করছেন। আমি তো সত্যি অবাক হয়ে যাচ্ছি যে আপনি মানে কিভাবে এতটা সাহস নিয়ে। অনেকেই ট্রেনিং নিয়েছে, মানে ট্রেনিং বা অনেকের কাছ থেকে অনেক পরামর্শ নিয়েছে। আমি পরামর্শ সেরকম হয়তো টুকটাক নিয়েছি প্রথমে, কারণ নিতে হয় নূতন, যেহেতু আমি এই লাইনে ছিলাম না, নিতে আমারও হয়েছে, কিন্তু এখন আমার কারো পরামর্শ লাগে না, আমি সব কিছুই নিজে করি। সব কিছু নিজে করছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ এরকম একটা প্রতিবেদন দেওয়ার জন্য। আর এখানে যদি কেউ আসতে চায় দাদা কীভাবে একটু আসবেন আরও একবার বলে দিতেন খুব ভালো। এখানে যদি ট্রেন লাইন দিয়ে আসে তাহলে গুমা স্টেশন নামতে হবে। গুমা থেকে বদর থেকে অটো ধরলে আমার বাড়ি এখানে নামিয়ে দেবে। পুরো একদম তো রাস্তার সামনেই? হ্যাঁ হ্যাঁ, মানে ধারেই আপনার বাড়ি? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তবুও আপনার একটু ফোন নাম্বারটা যদি বলতেন দাদা। 6297 6297 49 2356 2356। আচ্ছা, ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন এবং আমার নেক্সট টাইম দেখবো আপনার খামারটা কীভাবে কি আরও উন্নতি হচ্ছে সেই দিকটা আমরা লক্ষ্য রাখবো আর কি, দেখবো আর কি। ঠিক আছে দাদা, ভালো থাকবেন। থ্যাংক ইউ।